Assalamualaikum everyone, what's going on? Welcome to another brand new video. So guys, আসলে ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছেন কি হইছে একটা জিনিস। সো কি হইছে আপনারা ভিডিওর মধ্যে ঢুকলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর কথা বাড়ায় না। সো যেহেতু এটা পরের দিন সকালে ইন্ট্রোটা দিচ্ছি, সো আপনারা রাতে কি হয়েছে এটা একটু দেখে আসেন, তারপরে এরপরে আবার অন্য একটা ব্লগে দেখা হবে, ঠিক আছে? ডোন্ট মিস দিস মানে এই জিনিসটা মিস করিয়েন না। সি ইউ গাইস। দেখেন আমাদের ছাদে পানি জমে কি অবস্থা, কই গাজিরাঙ্গি দেখেন এমন ভাসতেছে যে গাজিরাঙ্গি মানে পানিতে ভাসতেছে, দেখছেন? চিন্তা করেন কি অবস্থা, পুরো নৌকার মতো ভাসতেছে। হ্যাঁ এই রে, বড়টার মধ্যে মনে হয় পানি, এই কারণে উপরেও আর ইয়ে হইছে। ভাইরে ভাইরে কি অবস্থা, আমি বুঝছো সিসি ক্যামেরা দেখে আমি অবাক গেছি, কি রে গাছি ট্যাঙ্কি এখানে দেখলাম, আবার এখানে কেমনে আসলো? পরে দিয়ে দেখি যে আল্লাহ আকবার, ও ভাই ফোকাস হয় না কা। উপরটা পরিষ্কার করে, কি পরিমাণ পানি জমছে ছাদের উপরে আমি দেখাই, পুরা গাজি ট্যাঙ্কি দেখেন, গাজি ট্যাঙ্কি পুরা ভাসতেছে। চিন্তা করছেন আমার এদিক দিয়ে পানি বন্ধ হয়ে গেছে, কোন দিক দিয়ে চিন্তা করেন, এখন খুললে মিনিটে সব পানি চলে যাবে। এই দেখেন এই জায়গাটা যেদিক দিয়ে আমাদের পানি যাওয়ার কথা, পুরা সমুদ্র, এত পানি জমছে। চিন্তা করেন, ভাগ্যিস এখন ইয়াটা কম, মানে কি বৃষ্টিটা নাই, এই সূত্রে দেখেন কতটুক পানি জমছে একটা ইয়ার, আপনারা ইমাজিন করতে পারেন ছাদের পানি এত জমছে। আমার গাজি ট্যাঙ্কি দেখেন, আপনাদেরকে আর একটু ম্যাজিক দেখাই, এ দেখেন গাজি ট্যাঙ্কি পর্যন্ত বাতাসে ঘুরতেছে এবং দরজার সাথে বাড়ি খাবে। চিন্তা করছেন কি পরিমাণ। আর একটু হইলে আমি দেখাই, আর একটু হইলে আমার এই চৌকির উপরে পড়ে যাইত, দেখেন আর একটু হইলে পুরো চৌকির উপরে পড়ে যেত। তো এদিক দিয়ে আরেকটা যাওয়ার, পানি যাওয়ার একটা পদ্ধতি আছে, কিন্তু এটা মনে হয় বন্ধ হয়ে গেছে। এ হচ্ছে ঘটনা, এটা নিচে ছাদেরটা এই অবস্থা। আমার গাজি টাঙ্গি দেখেন, আমার গাজি টাঙ্গি পানিতে ভাসতেছে। আমি তো অবাক হয়ে গেছি, সিসি ক্যামেরা দেখে আমি অবাক। দেখেন আমার জালি, এই জালিটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এরকম পানি জমছে, অবস্থা খারাপ। এখন উপরে যায়, ওসমান উপরে পানি জমছে, এখন আমরা উপরে যাই। আমাদের ছাদ থেকে সব দেখা যাচ্ছে, নিচের অবস্থা দেখেন, উপরে পানি জমছে নাকি? হ্যাঁ জমছে তো, এখানে দুইটা এরকম ফাইট দিতে হবে, নাহলে শেষ। পুরো পরিষ্কার, এদিক দিয়ে আরেকটা ফাইট দিতে হবে ওটার মতো। ফুটা করে দিলে বেটা ফাইট ছাড়া কিভাবে ফুটা করবে? তো দেখেন এখানেও পানি জমছে, মানে কি আর বলতাম, এখানে বুঝছোস আরেকটা এদিক দিয়ে ফুটা করতে হবে, এদিক দিয়ে, নাহলে ওইটার বরাবরই, নাহলে এক ফাইট দিয়ে জাম হইলে অন্য ফাইট দিয়ে। উপরটা ওই দিন কত সুন্দর করে পরিষ্কার করলো, উপরে প্লাস নিচে। আমি বুঝছোস আমি হঠাৎ করে আজমি বলছে পাবজিতে ঢুকবি, আমি বলছি আচ্ছা দাঁড়া আসতেছি। আমি বললাম যে সিসি ক্যামেরাটা একটু দেখি, লিজানি বাইরে গেছে নাকি। ওমা সব অন করছে যে কিরে গাজি ট্যাঙ্কি দেখি যে ভাসতেছে। আমি প্রথম বলছিলাম কিরে অন্ধকার পুরো জমি আছে কেমনে, ওমা পরে দিয়ে দেখি যে কি পুরো ছাদের
ছড়াবো ঘুরে যায় না গেলে পানি যায় না এটা পানি যাচ্ছে অনেক পানি বেটা একটা ছাদ মানে বুঝতেছো পুরো ছাদ পানিতে ভাসতেছে এই পুরো এই দিক দিয়ে বেরো যেত যে দেখছেন ছাদের অবস্থা কি ছাদ পুরা ভিজে অবস্থা একাকার আমার ফুলের টপ দেখেন ফুলের টপ আপনারা বললেন যে মস্কারি করতেছি কিন্তু মস্কারি না ঘরের ভিতরে পানি উঠে গেছে এটা কি ক্যান ইউ ইমাজিন এটা কি বিশেষ হয় ঘরের ভিতরে পানি রে ভাই এটা কেমনে সম্ভব মনে হচ্ছে একটা ঢেউ পড়তেছে এই অবস্থা পুরা কি অবস্থা দেখছেন এই যে ভাই চাক্কা আল্লাহ বাঁচাইছে পানিগুলো তাড়াতাড়ি যা ভাই পানি যাচ্ছিল না আমি ভাগ্যিস আল্লাহ রহমত করছে যে কি মানে ম্যাক কিন্তু প্রচুর কিন্তু যে আমি যে সিসি ক্যামেরাটা দেখলাম আর এখন অবস্থা বাসায় আসছি মানে ছাদে আসছি ধরেন কিছু নাই মানে কিছু নাই বলতে বুঝাইলাম মানে বৃষ্টিও নাই আলহামদুলিল্লাহ বৃষ্টি গেছে গা প্লাস ওই আকাশের মধ্যে যে একটা ঠাডা মারে ওই জিনিসটাও নাই দেখেন আমার গাজি ট্যাঙ্কি ভাসতেছে মানে বুঝতেছেন আপনারা কি পরিমাণ পানি জমছে এখানে মনে হয়েছে দিনে হলে খেলতে পারতো পোলাপাই এই অবস্থা হাই রে এদিক দিয়ে তো একদম জ্যাম হয়ে গেছে এই ঘাসগুলো ছাদের যে ছাদ বাগান করতে যাই এই ধরনের ঘাসগুলাই কি এদিক দিয়ে জমা হয় ফাইবের কি সর্বনাশ পানিগুলো যাইতে পারে না বুঝছেন এ দেখেন কি পরিমাণে ঘাস এই কারণেই পানিগুলো না যেতে পারে কি এদিক দিয়ে জমা হচ্ছে ধরেন এই ছোট ছোট গাছগুলা এর কারণে এই সমস্যা ফালাই দিলাম আশা করি পানি কমে যাবে কিন্তু নজর রাখতে হবে এটা একটু চেক করি এটা একটু চেক করতে হবে দেখেন অলরেডি এখানে জমে গেছে এই এসব জিনিস জমলে এই ঘাস দেখেন এগুলো জমি জমি একটা দুইটা জমি জমি কি মানে এদিক দিয়ে পানি আটকায় ফেলে দেখেন যাক আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া যে কি মানে ইয়ে পাই নাই এটা কি বলে বৃষ্টি বন্ধ হয়ে গেছে বৃষ্টি বন্ধ হওয়ার কারণে আমি ছাদে আসতে পারছি প্লাস এই জিনিসটারে ভিডিও করতে পারলাম আপনাদেরকে দেখাইলাম যে আসলে ছাদ জিনিসটা আর একটু প্ল্যানিং করে তৈরি করা উচিত যেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা অনেক প্রচুর থাকবে আমার ছাদটা আধুনিক কিন্তু কথা হচ্ছে মানে এখন সমস্যায় পড়লে আধুনিক আর আধুনিক কোনো কাজে আসে না যেমন আপনাদের দেখাই এই পাইপটার কারণে এই দেখেন অলরেডি এখানে আবার এগুলো জমা হচ্ছিল বিজলি চমকাচ্ছে ভরসা
এই দেখেন কি, এগুলো জমাইলে তো স্বাভাবিক। এই ছাদ এত সুন্দর করে পরিষ্কার করলো, এত সুন্দর করে পরিষ্কার করলো, কিন্তু কন্টিনিউসলি দেখেন আপনাদের সামনেই এইসব জিনিস হচ্ছে। মনে হয় যে মাছ চাষ করা যাবে, ছাদের এই অবস্থা হয়ে গেছে বুঝছেন। এখন এগুলো আমি থাকা অবস্থায় এগুলো যদি না করে যাই, দেখবেন যে আবার কি জ্যাম হয়ে যাবে। এই দেখেন পানি কিভাবে যাচ্ছে, পানি কি পরিমাণ জমা হয়েছে, প্লাস এখন যাচ্ছে। এরকম কিন্তু ছাদেরও ড্যামারেজ হয়, ঠিক আছে। বি কেয়ারফুল ইচ এন্ড এভরিওয়ান। মানে ছাদে মাছ চাষ করার মতো এতটুকু পানি আমি অ্যাটলিস্ট দেখি নাই কখনো। এই আগাছা এগুলো পরিষ্কার করে ফেলতে হবে ডাইরেক্ট, যা বুঝছি। এই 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 জিনিসটা, এই গাছটা পরিষ্কার করে ফেলতে হবে। মেইন কথা হচ্ছে এটাই হচ্ছে মূল ঝামেলা। সো এখন এগুলো সরাইতে গেলে আরো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এই সূত্রে কাজ করা যায় যে কি, এগুলো ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করলে সমস্যা। তো এখন আলহামদুলিল্লাহ পানি যাচ্ছে। ভাগ্যিস খেয়াল করছিলাম বিদায়, নাহলে আমার ছোট ভাই জীবনও খেয়াল করতো না। বাস্তব সত্যিকার অর্থে আমার ছোট ভাই এগুলো খেয়াল করতো জীবনও না। এ হচ্ছে মূল কাহিনী। যাক আলহামদুলিল্লাহ পানি কমতেছে, আরো কমুক, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেমন দেখেন, এই দেখেন এগুলো পরে পুরো ছাদে যত নোংরা থাকবে এগুলো এখানে কি বিজলি চমকাচ্ছে। আমি ফ্ল্যাশটা বন্ধ করে আপনাদেরকে দেখাই। আমি দেখেন পুরো চারিদিকে কিন্তু মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি আরো পড়বে, যেটা বোঝা যাচ্ছে। বৃষ্টি এখানেও পড়বে। ওদিকে তো পুরো অন্ধকার হয়ে আছে, সো এদিকে একটু কি অন্ধকার থেকে ফোকাস হচ্ছে না। বাপরে, ফোকাস করা যাচ্ছে না গাইস এটাই। সো ভিডিওটা সতর্কতামূলক ভাবে করলাম। সো আপনাদের আই হোপ ভালো লাগছে। যে আমার মতো ছাদের পানি আপনাদের যেন সবার না হয়, এই জিনিসটা আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটা করা। দেখেন